প্রিয় আপনজন, যখন আকাশ ভেঙে নামে বৃষ্টি তখন শুধু মাটি ভেজে না, ভিজে ওঠে হাজার বছরের পুরনো কিছু গল্প। তুমি কি জানো এই নরম বৃষ্টির ফোঁটার পেছনে কত ইতিহাস, কত বিশ্বাস আর কত অদ্ভুত লোকগাথা লুকিয়ে আছে? বাংলা মাটিতে বৃষ্টি মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং একটা পরম আশীর্বাদ। কৃষকের মুখে হাসি ফোটে যখন আষাঢ়ের প্রথম ফোঁটা পড়ে জমিতে। এজন্য তো বাংলা প্রবাদ বলে, আষাঢ়ে গরু ধান খায়। বৃষ্টির আগমনে গরু ধান খেলেও কৃষক কিছু বলে না, কারণ এ ধানই তো বলে দেয় এবার বৃষ্টি হচ্ছে। আর জানো, বৃষ্টির জন্য এককালে বাংলায় ব্যাঙের বিয়ে দেওয়া হতো। গ্রামের শিশুরা ব্যাঙ ধরতো, সাজিয়ে তুলতো বরকনে। তারপর চলতো ছোটখাটো বিয়ের অনুষ্ঠান। বিশ্বাস ছিল এই ব্যাঙেরা খুশি হলে নাকি মেঘের ডাক পড়ে, আকাশ কাঁদে, অর্থাৎ নামে বৃষ্টি। এ কেবল কুসংস্কার নয়, বরং এক ধরনের আবেগ ঘন প্রার্থনা ছিল প্রকৃতির কাছে। শুধু বাংলা কেন, বিশ্বজুড়েই বৃষ্টি ঘিরে গড়ে উঠেছে অবাক করা সব বিশ্বাস। গ্রিসে বৃষ্টিকে বলা হতো দেবতা জিউসের আশীর্বাদ। তার হাতে ছিল বজ্রের তীর। তিনি যখন খুশি হতেন তখনই আকাশ ভেসে যেত। আবার দক্ষিণ আমেরিকার ইনকা সভ্যতায় বৃষ্টির দেবতা ছিলেন ইল্লাপা। পাহাড় চূড়ায় বলি দেওয়া হতো তাকে সন্তুষ্ট করবার জন্য। তাদের বিশ্বাস ছিল তবে নামবে বৃষ্টি, তবে ফলবে শস্য। আফ্রিকার বিভিন্ন উপজাতির বিশ্বাস অনুযায়ী বৃষ্টি এক একটা আত্মা, যাকে মাটির নাচ আর ঢোলের শব্দ দিয়ে ডাকা হয়। তাদের রেইন ডান্স আসলে এক ধরনের আধ্যাত্মিক আহ্বান। তবে আমাদের লোককথায় একটা বড় সুন্দর গল্প আছে, মেঘনাদ কাঁদলে বৃষ্টি হয়। রামায়ণের সেই মায়াবী বীর যিনি যুদ্ধের ময়দানে প্রাণ দিলেন, তার কান্না নাকি আকাশ ছুঁয়ে জল হয়ে নামে। এই বিশ্বাস অনেক কবিতার পংক্তিতে, গানেও বারবার ফিরে ফিরে এসেছে। বৃষ্টি শুধু জল নয়, বৃষ্টি মানে অনুভব, প্রকৃতির সঙ্গে মানুষের আবেগের যোগসূত্র, যা যুগে যুগে প্রেম, প্রার্থনা, বেদনা আর আশার প্রতীক হয়ে থেকেছে। তাই যখন পরের বার আকাশ অঝরে কাঁদবে, মনে রেখো ওই প্রতিটি ফোঁটার সঙ্গে ভেসে আসছে হাজার বছরের এক একটি গল্প, এক একটি মিথ, এক একটি আশ্চর্য সংস্কৃতির ছোঁয়া। ভালো থেকো, ভালোবাসায় থেকো, আর জীবন ঘনিষ্ঠ অজানা সব গল্প জানতে শিরিনের সঙ্গে কানেক্ট থেকো প্রিয় আপনজন।